আসসালামু আলাইকুম। জান পাখির ভিডিওতে আমি সাবিকুন্নাহার মনি আপনাদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওতে ফুটে উঠবে শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কের সমগ্র চিত্র। এই পার্কের সবুজ প্রকৃতি এবং নদীর সৌন্দর্য দেখুন। শিল্পাচার্য জয়নুল আবেদিনের নামে উৎসর্গীকৃত এই পার্কটি সত্যিই অসাধারণ। আপনারা জান পাখি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাবস্ক্রাইব ও বেল বাটন টিপে দেখান। এই দেখুন, আমি সাবস্ক্রাইব করছি, এবার বেল বাটন টিপুন। ময়মনসিংহ শহরের কোলাহল পেছনে ফেলে যখন আপনি ঢুকে পড়বেন শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে, মনে হবে যেন অন্য এক জগতে চলে এসেছেন। বিকেলের নরম রোদ, ব্রহ্মপুত্র নদের তীরে হালকা বাতাস আর সবুজ গাছের ছায়া, সব মিলিয়ে এক শান্তির ঠিকানা। এই পার্ক শুধু একটি বিনোদনের জায়গা নয়, এটা এক জীবন্ত ইতিহাস। বাংলাদেশের মহান শিল্পী জয়নুল আবেদিনের নামে নামকরণ করা এই পার্কে প্রতিটি পথ, প্রতিটি গাছ যেন তার শিল্পের কথা বলে। একসময় এক তরুণ শিল্পী নদীর ধারে বসে মানুষের জীবন আঁকতেন, দুঃখ, সংগ্রাম আর গ্রামের সরলতা। আজ সেই অনুভূতিগুলো এই পার্কের বাতাসে মিশে আছে। আপনি যদি একটু মন দিয়ে শুনেন, মনে হবে বাতাস বলছে শিল্প কখনো মরে না। প্রতিদিন এখানে শত শত মানুষ আসে, কেউ বন্ধুদের সাথে আড্ডা দিতে, কেউ পরিবার নিয়ে সময় কাটাতে, আর কেউ আসে একাকিত্ব ভুলতে। এক বৃদ্ধ লোক প্রতিদিন এই পার্কে এসে একই বেঞ্চে বসে থাকেন। কেউ জানে না তার গল্প, কিন্তু তার চোখে লুকিয়ে আছে হাজারো স্মৃতি। একদিন এক ছোট ছেলে তাকে জিজ্ঞেস করলো, চাচা, আপনি প্রতিদিন এখানে আসেন কেন? বৃদ্ধটি হেসে বললেন, এই পার্কে আমার যৌবন লুকিয়ে আছে। এই পার্ক শুধু গাছ আর নদী না, এটা মানুষের আবেগ, স্মৃতি আর ভালোবাসার এক মিলনস্থল। সূর্য যখন ধীরে ধীরে অস্ত যায়, আকাশ লাল হয়ে ওঠে আর ব্রহ্মপুত্রের পানিতে সেই আলো পড়ে। দেখলে মনে হবে যেন এক জীবন্ত চিত্রকর্ম। ঠিক তখনই বুঝবেন কেন এই জায়গাটা এত বিশেষ।
শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক শুধু একটি পার্ক না, এটা এক অনুভূতি। এই ছিল আমাদের জান পাখির আজকের আয়োজন। ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও জান পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আমি সাবিকুন নাহার মনি, জান পাখি ইউটিউব চ্যানেল, শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক, ময়মনসিংহ। সাবস্ক্রাইব করো, বেল বাটন প্রেস করো। ধন্যবাদ।